একদিন গভীর রাতে বনে এক শিয়াল হাঁটছিল। হঠাৎ সে আকাশের মতো ঝিকিমিকি আলো দেখে থমকে দাঁড়াল। কাছে গিয়ে দেখে অনেক জোনাকি একসাথে উঠছে। শিয়াল ভাবল, এরা নিশ্চয়ই কোনো জাদুর খাবার খায়, তাই এমন আলো জ্বলে। যদি আমি ওদের খেতে পারতাম তাহলে আমিও আলো জ্বালাতে পারতাম। সে লাফ দিয়ে এক জোনাকিকে ধরে ফেলল, কিন্তু সঙ্গে সঙ্গে অন্য জোনাকিরা উড়ে গেল। শিয়াল চুপ করে জোনাকিটাকে দেখতে লাগল। আলো আস্তে আস্তে নিভে গেল। সে কাঁদো কাঁদো গলায় বলল, আমি তো আলো চেয়েছিলাম, কিন্তু ওকে ধরে রেখে সব হারিয়ে ফেললাম। হঠাৎ পাশের একটা বুড়ো পেঁচা বলল, আলো কোনোদিন ধরে রাখা যায় না। আলো জ্বলে তখনই যখন সে মুক্ত থাকে। শিয়াল বুঝতে পারল তার ভুল। সে জোনাকিটাকে ছেড়ে দিল। জোনাকিটা আবার আকাশে গিয়ে ঝিকিমিকি আলো জ্বালাতে লাগল। সেই রাতের পর থেকে শিয়াল আর কখনো কাউকে আটকে রাখেনি। সে শিখে গিয়েছিল